আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের সঙ্গে মাংস দিয়ে আলু রান্না শেয়ার করছি। দেখেন, এখানে আমি মাংস দিয়ে আলু রান্না কিভাবে রান্না করবেন, এখানে আমি কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে 700 গ্রাম মাংস রয়েছে, তার জন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে দালচিনি, লবঙ্গ, এলাচ রয়েছে। কিছুটা আলু আমি আগে থেকেই ভাজতে দিয়ে নিয়েছি। আলুগুলো একটু ছোট করে আমি ফুড কালার দিয়ে লবণ দিয়ে ভেজে নিচ্ছি মুরগির মাংসের জন্য। এখানে আমি তেল বসিয়ে নিয়েছি কড়াইতে। এই কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে নেব। পেঁয়াজটা দিয়ে নিয়ে আমি এর মধ্যে দালচিনি, লবঙ্গ অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেওয়ার পর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, বাদামি কালার। এর মধ্যে তারপর আমি মাংসটা অ্যাড করে দিচ্ছি। মাংসটা অ্যাড করে দেওয়ার পর আমি একটু ভাজা ভাজা করে নেব, একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর এর মধ্যে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। এই দেখেন, এখানে আমি লবণ দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। লবণটা দিয়ে আমি একটু মাখিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমি হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি। তারপরে এখানে কাশ্মীরি মরিচ রয়েছে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি 1 চামচ। এখানে এমনি লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি। আর গরম মশলার গুঁড়ো এখানে আমি দিয়ে নিচ্ছি। অ্যাড করে নেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে ভাজা আলুগুলো অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে আমি একটু জল দিয়ে একটু কষিয়ে নেব। ঢাকনা চাপা দিয়ে আমি রেখে দিচ্ছি 5 মিনিট পর। 5 মিনিট পর দেখেন আমার জলটা একদম শুকিয়ে এসছে। এর মধ্যে আবারও আমি কিছুটা জল দিয়ে নেব। কিছুটা জল দিয়ে আবারও আমি 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। এর মধ্যে দেখেন আমার কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দেখেন আমি 10 মিনিট পর দেখাচ্ছি, মাংসটা আমার হয়েই এসছে। দেখেন মাংসর হাড়ের গা থেকে মাংস ছেড়ে এসছে, তেল ছেড়ে এসছে। এ পর্যায়ে আমার মাংসটা হয়েই এসছে। এখন আমি এর মধ্যে দুটো এলাচ দিয়ে, দুটো থেতো করে এলাচ দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে 2-3 মিনিট রেখে দেবো। চাপা দিয়ে আমি এটা 2-3 মিনিট রেখে দেওয়ার পর এই দেখেন এখানে আমি এবার নামিয়ে নেবো। আমি এখানে গরম মশলা আবারও দিয়ে নিচ্ছি। এবার নামাবার আগে আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। এই দেখেন আমার মাংসটা রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। দেখেন কতটা সুন্দর লাগছে। আপনারা একবার হলেও বাড়িতে বানাবেন। এরমভাবে বানালে অবশ্যই ভালো লাগবে। খেতেও, দেখতেও যেরকম সুস্বাদু হয়েছে, খেতেও সুস্বাদু হয়েছে। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট, শেয়ার এবং লাইক দেবেন।